Hello everyone, Assalamualaikum. This is me Asma Khan and you are watching this video from my YouTube channel ASMA'S Kitchen and Lifestyle. আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো আজকে আমি মালাই চপের একটা রেসিপি নিয়ে চলে আসছি। খুব অল্প সময় কিভাবে মালাই চপ বাসায় বানানো যায়। সো ফার্স্টে আমি একটা ডিম ফেটে নিচ্ছি। তারপর আমার ফ্রিজে ছিল ঘি। সো এটা অনেক শক্ত হয়েছিল তাই আমি এটাকে অনেক কষ্ট করে স্পুন দিয়ে উঠিয়ে তারপর একটু 30 সেকেন্ডসের জন্য ওভেনে গরম করে এরকম তেল মানে ঘিটাকে একটু গরম করে নিয়েছি। তারপর চিনি আমি আমার পরিমাণ মতো নিয়ে এটাকে আমি ব্লেন্ড করব। সো ব্লেন্ড করার পরে গুঁড়ো দুধটাকে আমি ঢেলে নিচ্ছি একটা প্লেটে। অ্যান্ড এই রেসিপিটা করতে অনেক কিছু লাগে না, জাস্ট কয়েকটা ইনগ্রিডিয়েন্টসেই অনেক ইজিলি মালাই চপ বানানো যায় ঘরে। সো গুঁড়া দুধ পরিমাণ মতো যে যতটুকু নিবে, তারপরে হচ্ছে চিনি, তারপর হচ্ছে বেকিং পাউডার দিয়ে ওটার উপরে যে ঘিটা আমি গরম করে রেখেছিলাম সেটা দিয়ে তারপরে হচ্ছে ডিমটাকে ঢেলে দিব যেটাকে আমি ফেটে রেখেছিলাম। অ্যান্ড তারপর হাতটা ধুয়ে খুব ভালো করে মিক্স করে নিব। খুব যত্ন করে মিক্স করতে হবে জিনিসটা যেন খুব ভালো করে মিক্স হয়। তার কিছুক্ষণ পরে এরকম একটা মিক্সচার হবে। অ্যান্ড হাতটা ভালো করে ধুয়ে হাতের মধ্যে ঘি দিয়ে মেখে তারপর এরকম গোল গোল লাড্ডুর মতো করে মিষ্টিগুলো বানাতে হবে। যে যেরকম শেপে বানাতে চান সে সেরকমভাবে বানিয়ে নেবে। সো আমি খুব তাড়াহুড়া করে হচ্ছে 13-14টার মতো হচ্ছে মিষ্টি এরকম বানিয়ে নিচ্ছিলাম। এই যে আমার মিষ্টি বানানো একদম কমপ্লিট। এখন আমি দুধ জাল দিব। যে যতটুকু মিষ্টি বানাবেন সেই পরিমাণ মতো দুধ নেবেন। অ্যান্ড আমি দুধটাতে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছিলাম যেন আমার ফ্লেভারটা ভালো আসে। এরপর পরিমাণ মতো চিনি, যেহেতু আমার বাসার মানুষ চিনি খুবই অল্প খায়, সো আমি অল্প চিনি দিচ্ছিলাম। তারপরে দারচিনি, তারপরে এলাচ পাতা দিয়ে এটাকে আর একটু ফ্লেভারিশ করে নিচ্ছিলাম যেন এটা ফ্লেভারটা অনেক ভালো আসে। তারপর একটুখানি আমি জাফরান দিয়ে দিব, 2-1টা বা 4টা এরকম দিয়ে দিব যেন এটার ফ্লেভারটা ভালো আসে। তারপরে আল্লাহর নামে বিসমিল্লাহ করে ওই মিষ্টিগুলো যেটা আমি বানিয়ে রেখেছিলাম ওটা আমি আস্তে আস্তে ওই দুধ যেটা জাল দিচ্ছিলাম সেটাতে আমি দিয়ে দিব। অ্যান্ড অবশ্যই মিষ্টিগুলো বানিয়ে ঢেকে রাখতে হবে যেন এটাতে কোনো হাওয়া বাতাস না লাগে। একটা করে এভাবে দিয়ে এটাকে কভার করে দিতে হবে। তার কিছুক্ষণের মধ্যেই দেখেন কি সুন্দর মশলা দিলে মিষ্টিগুলো হয়ে গেছে। মালাই চপগুলো একদম এত সুন্দর স্মেল আসছিল, মনে হচ্ছিল গরমটাই উঠিয়ে খেয়ে ফেলি। অ্যান্ড অবশ্যই এইভাবে নাড়া দিবেন যেন মিষ্টিগুলো না ভেঙে যায়। অ্যান্ড খুব ভালো করে উল্টিয়ে দিবেন যেন দুপাশই ভালো করে মিষ্টিটা হয়। অ্যান্ড শেষে আমি একটু রোজ ওয়াটার দিয়ে দিচ্ছিলাম ফ্লেভারের জন্য। অ্যান্ড ফাইনালি শেষ আমার মালাই চপ বানানো। খুবই ইজি অ্যান্ড খুবই অল্প সময়ে অল্প কিছু ইনগ্রিডিয়েন্টসই হয়ে যায়। গেস্ট আসলে অনেক তাড়াতাড়ি সার্ভ করা যায় অ্যান্ড ঘরে অনেক ইজিলি বানানো যায়। সো দ্যাটস অল। থ্যাংক ইউ ফর ওয়াচিং। আশা করি আপনারাও বানাবেন বাসায়।